জাতীয় পাখি যে দোয়েল, ওটা সঠিক ইংরেজি কি? আবার ভারতের জাতীয় পাখির নামটা আবার কি? ওটা ইংলিশে পাখি। আমাদের পাখি নিয়ে সব কনফিউশন আজকে দূর করব এই ভিডিওতে। Assalamualaikum guys, welcome back to another brand new video. So let's roll on to the video. So now we are gonna learning about our well-known countries' national birds. First we are gonna learn about our own country's national bird English name. আমাদের দেশের জাতীয় পাখির নাম হলো দোয়েল, এর হলো ম্যাকপাই রবিন। নেক্সট হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের জাতীয় পাখি। ভারতের জাতীয় পাখির নাম হলো ময়ূর। ময়ূরের হলো পিকক আর মেমোয়ার ইংরেজি হলো পিহেন। আরে বাবা, চীন দেশের নাম কে না জানে? কিন্তু আমরা কি জানি চীন দেশের জাতীয় পাখির নাম কি? চীন দেশের জাতীয় পাখির নাম হলো সারস, তাই হলো ক্রেন। ভুটানের জাতীয় পাখি নাম হলো কাক আর এর ইংরেজি হলো ক্রো। এখন আমরা পার্ট 2 তে চলে যাব, যেটাতে আমরা জাতীয় পাখি ব্যতীত অন্য পাখির নামগুলো আমরা বলবো। প্রথমে আসে শান্তির প্রতীক কবুতর। কবুতর ইংরেজি হলো পিজন। এরপর আমরা শিখবো হলো বাবুই পাখি ইংরেজি। বাবুই পাখি খুব একটি পরিশ্রমী পাখি, সেটা ইংরেজি হলো সোয়ালো। এরপর আমরা শিখবো হলো বক, ওটা কিন্তু খুবই সুন্দর পাখি, ওই পাখি ইংরেজি হলো হেরন। এরপর আমরা শিখবো হলো টুনটুনি পাখি ইংরেজি। টুনটুনি পাখি ইংরেজি হলো warbler. Then is nightingale means বুলবুলি, এটা দেখতে খুব সুন্দর। That ডাহুক ইংরেজি হলো gallinule. Then is kite means kite. And next is owl. Owler বাংলা হলো পেঁচা। Owl is so beautiful and its eyes are so big and its face like a cat. Then is woodpecker. এটার বাংলা হলো কাঠঠোকরা। It can dig a hole into a tree easily with his beak. After that we have two confusing birds, তোতা এবং টিয়া। প্রথমে আমরা জানবো তোতা এবং টিয়ার ইংরেজি কি। তোতা ইংরেজি হলো parrot আর টিয়া ইংরেজি হলো parakeet. All the parakeets are parrot, but not all the parrots are parakeet. এবার আমরা শিখবো হলো বাজ পাখির ইংরেজি। বাজ পাখির ইংরেজি হলো hawk. আমরা অনেকে ময়না পাখি পুষি, কিন্তু আমরা কি ময়না পাখির ইংরেজি জানি? ময়না পাখির ইংরেজি হলো মাইনা। Our last and final bird is dove. Dove means goo. So that's all for today. If you like the video, then subscribe my channel to get new uploads and share with your friends and family. So bye bye, love it.